আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। মাঝে ভালো ছিলাম না, বাট এখন ঠিক আছি, মোটামুটি কোনো অসুবিধা নেই অ্যাজ সাচ। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব বা কথা বলবো সেটা হচ্ছে আরবান কোম্পানি রেফ্রিজারেটর সার্ভিস। এর আগে আপনাদের সাথে আমি আরবান কোম্পানির এসি সার্ভিসের একটা ভিডিও পোস্ট করেছিলাম, পুরনো ভিডিও। যদি কারো দরকার লাগে তো আমি ওটাকে আবার রিপোস্ট করে দিতে পারি বা ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দিতে পারি। আজকে যেটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে কি রেফ্রিজারেটর সার্ভিস ওরা কিভাবে কি প্রোভাইড করে, কত চার্জেস আছে, ইচ অ্যান্ড এভরিথিং। তো আমি ইন ডিটেলস বেশি আর বললাম না, স্টার্টিংয়ে এতটুকুই বললাম। তারপরে আপনাদের আমি সার্ভিসটা দেখাবো ওরা কিভাবে কি করেছে। দেন আফটার দ্যাট আমি ওদের চার্জেস অ্যান্ড বিলিং এভরিথিং এর ব্যাপারে কথা বলবো। যেহেতু গরম পড়ছে তো এই সমস্যাগুলো ঘরে ঘরে লেগে থাকবে, এই এসি ফ্রিজ সার্ভিসের ব্যাপারগুলো। তো আমার ফ্রিজে যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে যে সানডে থেকে আমি দেখতে পাচ্ছি, সানডে মর্নিং থেকে আমি দেখতে পাচ্ছি যে মাছগুলো যে জমে বরফ হয়ে থাকে, অ্যান্ড ওই মাছগুলোর সামনে আমাদেরকে ধর্না দিয়ে বসতে হয় কখন বরফ গলবে অ্যান্ড তারপরে রান্না করব। তো হঠাৎ করে সানডে সকাল থেকে দেখছি মাছগুলো মোটামুটি কোনো বরফ নেই, মানে ছাড়াই ছিল। তো আমি ভাবলাম যে কি প্রবলেম হয়েছে। দেন বরফের জায়গাটা দেখলাম, সেখানেও কিছু প্রবলেম দেখলাম যে বরফটা জমেনি। কিন্তু এরকম তো মানে ইন জেনারেল হয় না। আজকে 2 বছর হতে যাচ্ছে ফ্রিজটার বয়স, তো সেক্ষেত্রে কোনো রকম এইরকম প্রবলেম আমি ফেস করিনি। তো আমরা দেরি করলাম না, সঙ্গে সঙ্গে আরবান কোম্পানি থেকে বুক করলাম। তো ওরা বিকেলের মধ্যে এসে একটা ইন্সপেকশন করে গিয়ে যা যা প্রবলেম হয়েছে আমাদের সেই ব্যাপারে বললেন, যে এই যেই প্রবলেমগুলো হয়েছে। তো আমার বলে নিই, ফ্রিজটা আমার গোদরেজের ফ্রিজ রয়েছে, ডাবল ডোরের। তো এর কিভাবে ওরা সার্ভিস করলো আপনারা দেখে নিন, আবার পরে আমি বিলিং অ্যান্ড আদার্স ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। Since my hair got cut and I've had 7 days since I tried to rip a chapter out my mind. I've tried, and his laugh is just as soft as yours, smiling just as wide. He could be what I like, and his voice is just as dark as yours, freckles just as light. Could be what I desire. Still feels like my hands are tied, hands are tied, hands are tied. 'Cause he's got those stranger eyes, stranger eyes, stranger eyes. And he could be what I like, what I like, what I like. But he's got those stranger eyes, stranger eyes, stranger eyes. যেহেতু ব্যাপারটা ফ্রিজকে নিয়েই হচ্ছে, তো পুরো ভিডিওটা আমি ফ্রিজের সামনে দাঁড়িয়েই করছি। তো এই দেখলেন আপনারা, ওদের সার্ভিস এইরকম ছিল। আপাতত বলে দিয়েছে যে 30 মিনিটসের মধ্যে আমি ওপরেরটা ইউজ করতে পারবো, আর নিচের ডোরটা আমি ইউজ করতে করতে 2 আওয়ার্স লাগবে। তো মোটামুটি ওরা সার্ভিস করে চলে গেছে। এবার আসে বিলিং এর ব্যাপারে। ওদের ফার্স্ট ইন্সপেকশনে যেটাকে নিয়ে আমি একদম উই আর নট স্যাটিসফাইড অ্যাকচুয়াল বিলিং এর ব্যাপারটা নিয়ে। তো ওরা বলেছিল যে ফার্স্ট ইন্সপেকশনের জন্য ওদের অ্যাপ্রক্স 200 মানে লাগবে, 189 অ্যাকচুয়াল। তো যেহেতু দেখে গেছে অ্যান্ড এখানে কিছু প্রবলেম ওরা পেয়েছে, সেই কারণে ওরা আমাকে বললো যে ওই 200 বা 189 রুপিসটা পে করতে হবে না, কালকে যখন সার্ভিস হয়ে যাবে তো তখন একবারে ওরা বিলিং করবে। তো তারপর ওদের একটা মেসেজ আসে কি কি আমার ফ্রিজের পার্টস যে দুটো খারাপ হয়েছিল সেইগুলোর অ্যামাউন্ট অ্যান্ড আদার্স সবকিছু মিলিয়ে ওরা 1899 সামথিং কিছু বিল করেছিল। বাট ওই পার্টস দুটোর যে প্রাইস ওরা আমাকে বিলিং এ দেখিয়েছিল তার সাথে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে পার্টস দুটো ওরা এনেছে ওর মধ্যে যে এমআরপি লেখা আছে সেটার ডিফারেন্স বলতে পারেন অনেকটাই বেশি। কারণ ওখানে যেখানে প্যাকেটে লেখা আছে
299, তো ওইটার প্রাইস ওরা লিখেছে 700 সামথিং কিছু, আর যেটার দাম 600 সেটা 1000 লিখে দিয়েছে। তো এই হচ্ছে ওদের বিলিং সিস্টেম, যেটাকে নিয়ে আমরা একদমই স্যাটিসফাইড নই অ্যান্ড হাইলি প্রাইস। এবার দেখুন, আপনারা বলবেন যে লোকাল সার্ভিস কেন নিলেন না। এবার লোকাল যে মিস্ত্রিগুলো থাকে ওদের দেখা পাওয়া থেকেও সহজ হচ্ছে প্রাইম মিনিস্টারে দেখা পেয়ে যাওয়া। তো সে কারণে দেরি তো করা যাবে না, যেহেতু আমাদের উইকলি বাজার হয়। আমার মতন অনেকেই আছে যাদের 2 উইকসে একবার বাজার হয় বা 1 উইকসে একবার বাজার হয়, 15 দিনে হয়, এরকম অনেকেই আছে। তো সেক্ষেত্রে কি হয় না, আমাদের ফ্রিজটা প্রচন্ড নেসেসারি। তো আমরা একটা মিনিটও ওয়েট করা আমাদের পক্ষে সম্ভব হয় না। তো যেই কারণে আমাদেরকে সঙ্গে সঙ্গে সার্ভিসটা নিতে হয়েছে বলে আমাদের আরবান কোম্পানিতে যেতে হয়েছে। আপনাদের যদি অপশন থাকে অবশ্যই আপনারা একবার চিন্তা করে নেবেন, কারণ কি হাইলি প্রাইস। আমি সব ডিটেলসটা আপনাদের বলে দিলাম কিভাবে ওরা কি করেছে না করেছে, বাট এতটা ডিফারেন্স, যেটা 299 দাম সেটা এতটা ডিফারেন্স, মানে এমআরপি যখন লেখাই আছে সেই জায়গা থেকে আমরা স্যাটিসফাইড হইনি খুব একটা। ফ্রিজটা ঠিক হয়েছে ঠিক কথা, বাট নেক্সট টাইম যদি এরকম সমস্যার সম্মুখীন হই তাহলে আমরা আরবান কোম্পানি থেকে কোনোদিনই করাবো না। তো এই রিভিউটা আপনাদের দিয়ে দিলাম, সব ডিটেলস দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে বা আর যদি কোনো কোয়ারিজ থাকে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। টিল দেন, বাই।